আরে বা গার্লফ্রেন্ডের বান্ধবীটা কত সুন্দর রে। আরে দূর, এটা কেমন অসভ্যতা আমি। হ্যাঁ আরে তুমি তো অনেক সুন্দর তাই বললাম। না না বান্ধবী, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে পারবো না। তুই তোর ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য কেন আমাকে এখানে ডেকে আনলি বল? ইনি ধর তোর গিফট, আমি গেলাম। আরে জানি মানে আমার না খুব পেটে ব্যথা করছে, আমি বুঝতে পারছি না, আমার নিশ্চয়ই টয়লেটে যেতে হবে। আরে হায় আল্লাহ, এদের দুজনের আবার কি হলো আর ওর বা কি হলো? আমাকে এই ব্যাগটা দিয়ে রাগ করে কেন চলে গেল? যাই হোক, এই ব্যাগের ভিতরে নিশ্চয়ই কোনো একটা জামা দেখতে পাচ্ছি, চলো এটাকে পরে নি। আরে যাই, জামাটা তো অনেক ছোট, আমার বান্ধবী কি আমার সাইজ জানে না নাকি? আচ্ছা যাই হোক, চলো এটাকে এবার পরে নি। আরে অন্য, এ তো কামাল হয়ে গেছে, আমি তো অনেক চিকন হয়ে গেলাম। আরে হ্যাঁ বান্ধবী, তুই তো অনেক চিকন হয়ে গিয়েছিস দেখছি। হ্যাঁ রে বান্ধবী, তুই কোথায় চলে গিয়েছিলি? আচ্ছা এই জামাটাকে আমাকেই শুধু ফ্রিতে দিবি, আর কাউকে দিবি না? হ্যাঁ দেবো তো, যারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে আমি তাদেরকেই দিব।